নমস্কার বন্ধুরা, আমি নন্দিনী আপনাদের সামনে এই মুহূর্তে, আর আপনারা দেখছেন জোডিয়াক টিভি, পশ্চিমবঙ্গের একমাত্র বিনোদনমূলক টিভি চ্যানেল জোডিয়াক টিভি। নাচ গান, কবিতা, শ্রুতি নাটক, আবৃত্তি এবং যন্ত্রসঙ্গীত কিংবা আপনাদের যে কোনো সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাবো আমরা। আপনারা শুধুমাত্র একটা কল করুন, আপনাদের প্রতিভা পৌঁছে দেব দর্শকদের সামনে আমাদের জোডিয়াক টিভি চ্যানেল। নম্বরটা বলছি, একবার নোট করে নিন, 7003687634 এবং 0333566 0701। এই নাম্বারে কল করুন, আপনাদের প্রতিভা তুলে ধরবে জোডিয়াক টিভি। নমস্কার। নমস্কার, আমি অরুণা রায় মজুমদার। আমরা আজ আসছি কবিতা পাঠ আসরে, আপনাদের পরিচয়টায়। আমি রীনা ভৌমিক। নমস্কার, আমি সঞ্জীব দত্ত। আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কর্ণকুন্তী সংবাদ এই কবিতাটি আজকে আমরা পাঠ করি। পুণ্য চাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছিরত কর্ণ নাম যার, অধিরথ সুত পুত্র রাধা গর্ভজাত সেই আমি, কহ মোরে তুমি কে গো মাতো। বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ তোরে দিতে আপনার পরিচয় আজ। দেবী তব নত নেত্র কিরণ সম্পাতে, চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে, শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা। ধৈর্য ধর ওরে বৎস, ক্ষণকাল দেব দিবাকর আগে যা কস্তা চলে, সন্ধ্যার তিমির আশুক নিবিড় হয়ে কহি তোরে বীর কুন্তি আমি। তুমি কুন্তি? অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই মনে গণি দেশ করিও না বৎস, আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনানগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো, যবনিক অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কেশে অভাগিনী, অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর্জর বক্ষে, কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন, অর্জুন জননী সেজে যবে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার, আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা ভাকানি, দহিল যাহার বক্ষ অগ্নি সমতেজে কেশে অভাগিনী, অর্জুন জননী সেজে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে মোর দুই নেত্র হতে অশ্রুবারির আসি, উদ্দেশ্যে তোমারই শিরে উচ্চশীল আসি, অভিষেক সাথে হেন কালে করিপর রঙ্গ মাঝে পশিলেন সুত অধীর আনন্দ বিহবল, তখন সে রাজ সাজে চারিদিকে কুতূহলে জনতার মাঝে, অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে, ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল সেই ক্ষণে পরম গরবে, বীর বলি যে তোমারে ও গবীরমণি আসিছিল আমি সেই অর্জুন জনে। প্রণমি তোমারে আর্যে, রাজমাতা তুমি কেন হৃথা একাকিনী, এ যে রণভূমি আমি কুরু সেনাপতি। পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি যেন। ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া
আর যাহা আজ্ঞা কর দিব চরণে তোমার। এসেছি তোমারে নিতে, কোথা লবে মোরে তৃষিত বক্ষের মাঝে লবমাতৃ করে। পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি ক্রূরশীল হীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান। সর্ব উচ্চ ভাবে তোমারে বসাব মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি। কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা, সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে। কহ মোরে দূতপণে না হয় বিক্রয়, বাহু বলে নাহি তারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান। পুত্র মোরে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে, মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান। শুনি স্বপ্ন সমূহে দেবী তোমার বাণী, হেরো অন্ধকার ব্যাপী আছে দিকবিদিকে, লুপ্ত চারিধার সপ্তহীনা ভাগীরথী, গেছ মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্মৃত আলোয়ে চেতনা প্রত্যুষে, পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম, অস্ফুট শৈশবকাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘিরিছে আজি। রাজমাত হই সত্য হোক স্বপ্ন হোক, এই সুস্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোক মুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরিছি নিশ্চিতে স্বপ্নে, জননী আমার এসেছে ধীরে ধীরে দেখিতে আমায়, কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননে গুণ্ঠন খোলো দেখি তব মুখ, অমনি মিলায় মূর্তি তৃষার্ত উৎসুকে স্বপনের ছিন্ন করি। সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি, সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে, হ্যারো দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক, এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্বক্ষুরে খরশব্দ উঠিছে বাজিয়া, কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাথার স্নেহস্বর, মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া, চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে দা। তবে চলে আয় বৎস, তবে চলে আয়। যাব মা তো চলে যাব, কিছু শুধাব না, না করি সংশয় কিছু না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে, নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয়শঙ্খ মিথ্যা মনে হয়, রণহিংসা বিরক্ষেতি জয় পরাজয়, কোথা যাব লইলে চল। ওই পরপারে চেথা জ্বলিতেছে দিয়ে স্তব্ধ স্কন্ধা বাড়ে পাণ্ডুর বালুকা তটে, হোথা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোথা ধ্রুবতারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ আর বার আমি পুত্র তব, পুত্র কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে, অগৌরবে কুলশীল মানহীন মাতৃ নেত্রহীন অন্ধ অজ্ঞাত বিশ্বে, কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে, কেন দিলে নির্বাসন ভ্রাতৃকুল হতে, রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে, তাই শিশুকাল হতে টানিছে দোহারে, নিগূঢ় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে। মাধব নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর, পরশ করেছে মোরে সর্বাঙ্গে নীরবে, মুদিয়া দিতেছে চক্ষু
থাক তবে কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কহ মোরে আজি কেন ফিরাইতে আসিয়াছো ক্রোড়ে হে বৎস ভৎস না তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিকে হৃদয় মম শতখণ্ড করি ত্যাগ করেছি নুতরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্ত পুত্রহীন তবু হায় তরি লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দ্বীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে ভৎস নার চেয়ে তেজে জালু কনর পাপ দগ্ধ করে মরে করুক নির্মল মাদ দেহ পদধুলি দেহ পদধুলি লহশ্রুম তোরে লব বক্ষে তুলি সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে সুত পুত্র নহ তুমি রাজার সন্তান দূর করে দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা মাত সুত পুত্র আমি রাধা মোর মাতা তার চেয়ে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈর্ষা নাহি পরিকারে রাজ্য আপনার বাহুবলে করিল হে বৎস উদ্ধার দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথি হবেন রথে ধৌম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রুজি অখণ্ড প্রতাপের হবে বান্ধবের সনে নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফেরালো মাতৃস্নেহ পাশ তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরাই দেওয়া তব সাক্ষাতিত মাতামোর ভ্রাতামোর মোর রাজকুল এক মুহূর্তেই মাত করেছ নির্মূল মোর জন্মক্ষণে সুত জননীর ছলি আজ যদি রাজ জননী নিয়ে মাতা বলি করুপতি কাছে আছি যে বন্ধনে ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে তবে ধিক মোরে বীর তুমি পুত্র মোর ধন্য তুমি হায় ধর্ম একে সুকঠোর দণ্ড তব সেই দিন কে জানিত হয় ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বলবীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানে এ কি অভিশাপ মাত করিও না ভয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছি মনে জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উদ্যম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মোরে করুণা আহ্বান জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান রব ঈশ্বরের হতাশের দলে জন্মরাত্রে ফেলে গেছ মোরে ধরাতলে নামহীন গৃহহীন
আজিও তে মনি আমারে নির্মম চিত্তে ত্যাগ জননী দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই। খুব সুন্দর একটি কবিতা কর্ণকন্ঠী সংবাদ রবি ঠাকুরের মানে শুনলাম। আমরা আপনার কাছ থেকে কিছু শুনতে চাই, যদি কিছু কবিতা আপনি করে শোনান। আমার স্বরচিত কবিতা আমি আজকে শোনাবো, সানাই বাজে করুণ সুরে কবিতাটি শোনাবো। সানাই বাজে করুণ সুরে মুষ্টি চালে দূরে বিষাদ জমে কন্যা দানে মায়ের হৃদয় পুরে ভাঙা মনের জ্বালা শয়না ফুলের মালা হৃদয় লগ্নে হৃদয় ব্যথা মায়ের আঁচল শূন্যে পর আপনে কন্যা যাবে মায়ের সকল পুণ্যে মেয়ে যাবি শ্বশুর বাড়ি ঘোর বিরহ নিয়ে হাজার সোনার স্বপ্ন বুনে হৃদয় নিগড়ে দিয়ে আদর চোখের মণি বড্ড খুশির রনি মাগো কত যন্ত্রণা ঋণ নারী ছেড়ার কালে তোমার মুখের অমৃত সুখ স্নেহের আতুল ঢালে বিদায় বেলা নিয়ম প্রথা তিন মুঠতে বাঁধা বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি কোন সুখের বিন সুখে অন্তর পানে মনে ভাসল জ্যোৎস্না মাখা দশ দিন গর্ভে ধারণ তিন মুঠো চালের আঁচল পূরণ তিলে তিলে যত্নে রাখা বিধি নিয়ম কন্যাদানে। ঘরেতে ভ্রমর লো গুনগুনিয়ে ঘরেতে ভ্রমর লো গুনগুনিয়ে আমারে কার কথা সে যাই শুনিয়ে ঘরেতে করছো? ছবি আঁকছি। ওটা তো একটা বিন্দু, তুমি ছুঁয়ে দিলেই বৃত্ত হবে, কেন্দ্র হবে তুমি, আর আমি হব বৃত্তাবর্ত। কিন্তু আমি যে বৃত্তে আবদ্ধ হতে চাই না, আমি চাই অসীমের অধিকার। একটু অপেক্ষা করো, এইবার দেখো। ওটা কি? ওটা তো মেঘ। তুমি ছুঁয়ে দিলেই আকাশ হবে, তুমি হবে নিঃসীম দিগন্ত, আর আমি হব দিগন্ত রেখা। কিন্তু সে তো অন্ধকার হলেই মিলিয়ে যাবে। আমি চিরন্তন হতে চাই। আচ্ছা, এবার দেখো তো। এ কি, এ তো জল। তুমি ছুঁয়ে দিলেই সাগর হবে, তিন ভাগ জলের তুমি হবে জলকন্যা, আর আমি হব জলাধার। আমার যে খণ্ডিতে বিশ্বাস নেই, আমার দাবি সমগ্রের। একটু অপেক্ষা করো, এইবার এইবার চোখ খোলো। ওটা কি আঁকলে? ওটা তো একটা হৃদয়। হ্যাঁ, এটা হৃদয়, যেখানে তুমি আছো অসীম মমতায়, চিরন্তন ভালোবাসায়। এবার বলো, আর কি চাই তোমার? মন বলে চাই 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 গো, যারে নাহি পাই গো। আমার মন বলে চাই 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 গো। Thank you.
তুমি আজকাল বড় সিগারেট খাচ্ছ শুভঙ্কর। এখনই ছুঁড়ে ফেলে দিচ্ছি, কিন্তু তার বদলে বড্ড হ্যাংলা, যেন খাওনি কখনো। খেয়েছি, কিন্তু আমার খিদের কাছে সেসব নস্যি। কলকাতাকে এক খাবলায় চিবিয়ে খেতে পারি আমি, আকাশটাকে অমলেটের মতন চিড়ে চিড়ে, নক্ষত্রগুলোকে চীনাবাদামের মতন টুকটাক করে, পাহাড়গুলোকে পাঁপড় ভাজার মতন মরমরিয়ে, আর গঙ্গা হা সে তো এক গ্লাস শরবত। থাক, খুব বীর পুরুষ। সত্যি তাই, পৃথিবীর কাছে আমি এই রকম ভয়ঙ্কর বিস্ফোরণ। কেবল তোমার কাছে এলেই দুধের বালক, কেবল তোমার কাছে এলেই ফুটপাতের নুলো ভিখারি, এক পয়সা আধ পয়সা কিংবা এক টুকরো পাউরুটির বেশি আর কিছু ছিনিয়ে নিতে পারি না। মিথ্যুক। কেন? সেদিন আমার সর্বাঙ্গের শাড়ি ধরে টান মারনি। হতে পারে, ভিখারিদের কি ডাকাত হতে ইচ্ছা করবে না একদিনও? আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে ওগো সুন্দরী, মনে আছে কাল 3রা জুন? সে কি ভুলে গেছো? তুমি তো দেখছি সাংঘাতিক। ভুলে গেলে তিথি প্রথম বিবাহ বার্ষিকীর? আজ্ঞে না, এটা ঠাট্টা নয় বা ইয়ারকি। ফিচেল হাওয়ারা যেভাবে সজনে গাছের চুল চুলের বিনুনি ঘেটে দিয়ে করে মশকরা, তুমি কি ভাবছো এটাও তেমনি খেলার ছল? তুমি যা বলছো স্বীকার করছি, ইয়েস স্যার, তবে বিয়ে আমাদের হয়নি এবং হবেও না। তাতে কি হয়েছে? মনে মনে তো তুমি পার্বতী 3রা জুনের বিকেল থেকে, সেটা তো ঠিক। 3রা জুনেই প্রথম উঠল ঘূর্ণিঝড়, 3রা জুনেই প্রবল প্রথম বৃষ্টিপাত, আকাশে আতর ছুঁড়ল প্রথম কদম ফুল, একটি রুমালে তোমার হাত ও আমার হাত। আমরা নিকটবর্তী হলাম 3রা জুন, তোমার রথের চাকায় ভাঙল হাড় পাজুর, দেয়াল দালান দরজা বিছানা পত্তরে তোমার হাসির বিদ্যুৎ রেখা দিল আগুন, আমরা পরস্পরের হলাম 3রা জুন। 3রা জুনেই আমার আকাশে তোমার চাঁদ, তোমার হাওয়ায় আমি ওড়ো চুল 3রা জুন। কাল তোমাকে ভেবেছি বহুবার, কালকে ছিল আমার জন্মদিন, পড়েছিলাম তোমারই দেওয়া হার। আমার হার কি আমার চেয়েও বড়? বালিকে তুমি বিললে আলিঙ্গন, সমুদ্রকে দিলে না কুটো খড়ো। আমার কি দোষ? দেখেছি বহুবার, কিন্তু তোমার এমন টেলিফোন ঘাটের মড়া, নেই কো কোনো সার। বাতাস ছিল, বাতাসে ছিল পাখি, আকাশ ছিল, আকাশে ছিল চাঁদ, তাদের বললে খবর দিত নাকি? আজ্ঞে মশাই, বলেছিলাম তাও, তারা বললে ধুকছি লোডশেডিংয়ে, নড়তে চড়তে পারবো না এক পাও। লাগে কেন শুভঙ্কর? খুব ম্রিয়মাণ লাগে, যেন ঘন বর্ষাকাল, মেঘের ধূসর ডানা, জল কোলাহল ছিঁড়ে খুঁড়ে ফেলেছে তোমাকে, ভাঙা কোনো মন্দিরের পুরনো গন্ধের মতো লাগে, অতীতকালের কোনো স্তম্ভে আটা শ্যাওলার মতো,
অতীতে সবুজ ছিলে, এখন শোকের মতো হীন। তোমাকে কি ঘিরে আছে কোনো কারাগার? গরাদের কালো হাত, ঘন বৃক্ষজাল? অথবা তুমি কি কিছু হারিয়েছো, অত্যন্ত আপন কোনো কিছু? সন্ধ্যা তারা ডুবে গেলে কোনো কোনো পাখি শুধু কাঁদে, তোমার সোনার আংটি জলের গহ্বরে ভেসে গেছে, তোমার গায়ের সেই চাঁপা রং চমৎকার শোভন প্রচ্ছদ শুভঙ্কর কোথায় হারালে, কোথায় হারালে শুভঙ্কর? নন্দিনী, তুমি তো জানো আমার বাগান পাট নেই, যেটুকু বাগান ছিল শৈশবের সঙ্গে ঝরে গেছে। তুমি ফুল ভালোবাসো বলে তোমাকে ফুলের বৃন্তে মাঙ্গলিক উৎসবের মতন লাগে বলে আমাকে ফুলের খোঁজে যেতে হয় পথ খুঁজে খুঁজে। সিন্ধুনাদ, হিন্দুকুশ, হরপ্পার মতন দূরান্তরে সেই সব পথে বহু ভাঙাচোরা বিমানবন্দর, বহু যুদ্ধজাহাজের হাড়গোড়, মেশিন গানের কঙ্কাল কবর, রুড়ো কলকবচা, কাঠ, কয়লা, খড়, সেসব পথে বহু পতাকার সার, কিন্তু কোনো প্রাণ চিহ্ন নেই। দুরারোগ্য অসুখের শ্বাসকষ্টে বিদীর্ণ বাতাস এবং পাথরও খুব বড় বড় ডাকাতের মতন পাথর, যেতে যেতে রক্তপাত হয়, যেতে যেতে সর্বাঙ্গের উদ্যমে অভিলাষে বাসনায় বাহুতে বলকলে নীল মরচে পড়ে। তবু নন্দিনী, আমি শুধু তোমার, শুধু তোমারই। তুমি রবে নি রবে হৃদয়ে মম, তুমি রবে নি রবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথি নি সম, তুমি রবে নি রবে হৃদয়ে মম, তুমি রবে নি রবে। মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ আমার
Oh,
Oh,
প্রথম দেখার সেই ইতিটা Bye.
না যাতনা দিবস গনিয়া গনিয়া বিরলে নিশি দিন বসে আছি শুধু পথ পানে যে সখাহে এলে না সহে না যাতনা দিবস গনিয়া গনিয়া বিরলে নিশি দিন বসে আছি শুধু পথ পানে যে সখাহে এলে না Yeah.
Na na na, oh yeah.